সেবার সরস্বতী পুজোয় প্রথম শাড়ি পরেছিল নীলু। মায়ের একটা মলমল হালকা রঙের শাড়ি, কপালে ছোট্ট টিপ আর চোখে কাজল লাগিয়েছিল। ব্যাস এতটুকুই ছিল তার সাজ। বেরোনোর সময় মা চুলটা বেঁধে দিয়েছিল, বলেছিল, খোলা চুলে যাস না নীলু, নজর লেগে যাবে। তবে মায়ের সেই নজর পেরোতে না পেরোতেই নীলু চুল খুলে ফেলেছিল। খোলা চুলে কলেজে এসে দাঁড়ায় নীলু। গেটের কাছে সৈকত অপেক্ষা করছিল। সেদিনে সৈকত কথা দিয়েছিল নীলুকে গোটা শহর ঘুরে দেখাবে, ট্রামে চড়াবে, ফুচকা খাওয়াবে, গোটা শহর আনন্দে মেতে উঠবে। সত্যি সেদিনের দুপুরটা ছিল বড় ঝলমলে, একটু বেশি যেন চকচক করছিল চতুর্দিক। আনন্দে নেচে উঠছিল যেন গোটা শহর। নীলুদের আনন্দে গোটা শহর যেন লাফিয়ে উঠেছিল। সেদিন মন ভরে শ্বাস নিয়েছিল দুজন। অনেকটা পথ একসাথে হাতে হাত রেখে হেঁটেছিল তারা। তারপর একটা চায়ের দোকানে গিয়ে দাঁড়িয়েছিল। দুপুরের পর আকাশটা একটু মেঘলা হয়ে আসছিল। দুজনে অনেকক্ষণ সেই চায়ের দোকানে বসে গল্প করে। আগামী সুখের দিনগুলো কিভাবে কাটাবে তারা, কিভাবে কাছের মানুষগুলোকে সুখে দুঃখে ভরিয়ে রাখবে তারা, কিভাবে আগামী দিনগুলোতে কোনো কষ্টের ছায়া ফেলতে দেবে না তারা। এরপর টিপ টিপ করে বৃষ্টি পড়েছিল। দুফোঁটা বৃষ্টির জল নীলুর গাল বেয়ে গড়িয়ে পড়ছিল তখন। সৈকতের ভীষণ ইচ্ছে করছিল হাত দিয়ে মুছে দিতে সেই জল। তারপর নীলুর লম্বা চুলটা খুব যত্ন করে বিনুনি করে দিয়েছিল সৈকত, আর বলেছিল, নীলু, সারা জীবন তোমাকে এভাবে যত্নে আগলে রাখতে চাই। সারা জীবন তোমাকে আমার বুকের মধ্যে জড়িয়ে রাখতে চাই। সারা জীবন কোনো কষ্টের আঁচ যেন তোমার গায়ে না লাগে। তারপর বেশ বৃষ্টিতে ভিজেছিল তারা। একে অপরকে জড়িয়ে ধরে এই অঙ্গীকার করেছিল তারা যে জীবনে কোনো দিন, যত কষ্টের দিনই আসুক, যত দুঃখের দিনই আসুক, এভাবেই আগলে রাখবে একে অপরকে। আর তাদের এই অঙ্গীকারের সাক্ষী ছিল সেদিনের সেই বৃষ্টি ভেজা দুপুর।